তো হাই ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগে আমি আপনাদের দেখাবো আমার কম্পিউটারের সাথে সেট আপ করার জন্য একটা কিবোর্ড এনেছি। তো কিবোর্ডটার নাম হচ্ছে ডেলের কিবোর্ড। তো ডেলের কিবোর্ডটা আমি কিছুক্ষণ আগে এনেছি, তো জাস্ট আপনাদের সামনে এক্ষুনি আনবক্সিং করবো। তো আনবক্সিং করার জন্য সেই কিবোর্ডটা আপনাদের প্রথমকে দেখাবো। তো কিবোর্ডটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ বস। তো একদম বাড়ির ছাদে চলে এসেছি আনবক্সিং করার জন্য সবার সাথে। তো চলো আজকের প্রথম আনবক্সিংটা শুরু করা যাক। তো চলো ভাই, সেসব কাগজ ফাগজ আমার লাগে না এমনিতে। চলো তো করা যাক, সিলটা খোলা যাক। চাকু বাকু কিচ্ছু নি, গরিব মানুষ তো চাকু নিয়ে হাত দিয়েই কাজটা করতে হবে। কেটে ফেলেছি, লাগবে না। তো এখন কিবোর্ডটা বার হবে, চলো সবার সামনে। কিবোর্ডের ভিতরে আর একটা কাগজ, এই কোম্পানিগুলো হয়েছে জানা, শুধু এর ভিতরে কাগজ ওর ভিতরে কাগজ একদম। তো তো চলো বেরিয়ে পড়েছে আমাদের কিবোর্ডটা, দেখতে পাচ্ছেন তোমরা। কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, ও সেই লেভেলের কিবোর্ড। তো কিবোর্ডটা বার করবো। ম্যানুয়াল, তো প্রথমেই রয়েছে ম্যানুয়াল। এসব ম্যানুয়াল ফ্যানুয়াল যাই না, এত বছর কিবোর্ড ব্যবহার করছি, এসব ম্যানুয়াল ফ্যানুয়াল আমার লাগে না। চলো কিবোর্ডটা, একটা ইউএসবি পোর্ট রয়েছে কিবোর্ডের মাথাতে, আপনারা দেখতে পাচ্ছেন ডিলের কিবোর্ড। তো এসব কাগজপত্র রাখো। তো একটা স্মুথলিস ব্যাপার, একদম পুরো ল্যাপটপের মতন ফ্যাশনটা পাচ্ছেন আপনারা। দেখুন একবার, ব্যাপারটা দেখলেই বুঝতে পারবেন, একদম ল্যাপটপের মতন। কিবোর্ডটা খুবই স্মুথলি কাজ করছে। প্রয়োজন হলে আপনারা এটা কিনতেও পারেন, এটা অনলাইনে দাম রয়েছে 550 টাকা। তো এটা আমি কিছুক্ষণ আগে নিয়ে এসেছি, একদম সেই স্মুথলি কাজ। তো চলো ভাই একটু টাইপ করে দেখা যাক। সেই লেভেলের টাইপ হচ্ছে। তো এটা আমি আমার কিবোর্ড কম্পিউটারের সাথে কানেক্ট করে দেখাবো, তো কেরকম কাজ হচ্ছে আপনারা সেটা দেখতে চলেছেন। তো চলো আজকে কানেক্ট করে দেখা যাক। তো সি টাইপ পোর্ট দিয়েই কানেক্ট করব। কিবোর্ডটা লাগাতে চলেছি আমার কম্পিউটারে। তো কিবোর্ডের যে পোর্টটা রয়েছে, আমি এতক্ষণ বাদে দেখতে পেলাম যে পোর্টটা খুবই মজবুত এবং খুবই ভালো দিয়েছে, কারণ এর আগে যতবার হয়েছে আমার এখান থেকে ছিঁড়ে গিয়েছে। তো এবারে পোর্টটা খুবই ভালো বলে মনে হচ্ছে। তো আমি আমার কম্পিউটারে সেট আপ করে দেখাবো। তো লাগিয়ে ফেলি কম্পিউটারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো ইনস্টলিং নিয়ে নিয়েছে কিবোর্ডটা। তো ইনস্টলিং নিয়ে নিয়েছে, ইয়োর ডিভাইস ইজ রেডি টু ইউজ। তো চলো বন্ধুরা, আমার কম্পিউটারটা সম্পর্কে তোমাদের কিছু বলি। তো আমার কম্পিউটারে কী কী সেট আপ রয়েছে সেই সেট আপগুলো সম্পর্কে আপনাকে বলবো। তো চলে যাব কম্পিউটার থেকে প্রপার্টিস। তো আপনারাও আপনার কম্পিউটারে এটা করতে পারেন। তো আমার কম্পিউটারে উইন্ডোজ 7 রয়েছে, 8 GB র্যাম, 64 GB বিট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আর ম্যানুয়ালি যে নামে আমার এটা করা আছে, তো এটা সুশান্ত পিসি বলে এটা করা আছে, আমার জাস্ট করে দিয়েছে একজন। তো আমি এখনও সেট আপটা কমপ্লিট করিনি। তো দেখতে পাচ্ছেন, তো আমার 500 GB হার্ড ডিস্ক রয়েছে। তো এবার কিবোর্ডটা টাইপ হচ্ছে কিনা আমি সেটাই দেখবো। উইন্ডোজ প্লাস আর মারতেই দেখতে পাচ্ছেন রান অপশান ওপেন হয়ে গেছে। তো নোটপ্যাড ওপেন করে নেবো। নোটপ্যাড ওপেন করে নেওয়ার পরে নোটপ্যাড ওপেন করছি। দেখতে পাচ্ছেন আমার এখানে নোটপ্যাডটা স্লো করছে না, জন্য বানানোর সমস্যার জন্য যদিও। তো আমি এখান থেকে ওয়ার্ডপ্যাড ওপেন করে নেবো। তো কাজ হচ্ছে কিনা সেটা আপনাদের দেখানোর জন্য। তো কাজ হচ্ছে কিনা সেটা আমি আপনাদের এখনই দেখাবো কিবোর্ডটা। তো টাইপ করতে শুরু করি। আমার নামটা প্রথমে টাইপ করি। তো দেখতে পাচ্ছেন আমার নামটা লিখে ফেলেছি। তো আপনাদের সাইজটা জাস্ট বড় করে একটু দেখাবো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর খুবই স্মুথলি কাজ করছে। একটা অপূর্ব ধরনের কিবোর্ড এটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর কাজ একদম স্মুথলি কাজ হয়। এটা পুরো ল্যাপটপের মতন, আপনারা ধরলেই বুঝতে পারবেন এটা কিরকমই কাজ। তো আপনাদেরকেও বলবো, যদি আপনারা কিবোর্ড কিনতে চান, তো আমার মতে ডিলের একটা কিবোর্ড আপনারা কিনে দেখবেন। হয়তো আপনাদের বাজেটের হয়তো একটু দাম বেশি বলে মনে হতে পারে। তো কিবোর্ডটা একদম খুবই সুন্দর। এখানে দেখছেন যে নাম্বার লক অন আছে, দেখতে পাচ্ছেন তো খুবই সুন্দর একটা লাইট দিয়েছে। তাছাড়া আপনি যদি সবগুলো লাইট অন করেন তো দেখতে পাবেন একদম খুবই সুন্দর একটা দিয়েছে। তো এর ফিচার্সটাও ভালো, পিছনেরটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এখানে দুটো ক্লিপও রয়েছে, ক্লিপ দুটো আপনি বন্ধও করতে পারেন আবার খুলতেও পারেন। ক্লিপ দুটো আপনার মেনলি টেবিলের উপরে রাখার জন্য। তো টেবিলের উপরে রাখার ফলে এরকমই থাকবে, আপনারা খুবই সুন্দরভাবে টাইপিং করবেন। তো চলো ব্যাটার টাইপিং শুরু করা যাক। তো আরেকবার আমি টাইপিং করে আপনাদের দেখাবো যা। তো দেখতে পাচ্ছেন আমি আই লাভ ইউ লিখে ফেলেছি। তো শুধু গাইস তোমাদের জন্য আমি এই লেখাটা লিখেছি, তো ভেবো না যেন আমার অন্য কেউ যেন লাইভে রয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই বলে আমি শেষ করছি। আর আজ তোমাদের জন্য এই ভিডিও এডিটিংটা পুরোপুরি করবো এই কম্পিউটার থেকে। তো চলো বন্ধুরা, আজ এই অবধি ভিডিওটা শেষ করছি।